বন্ধুরা এরা তিনজন মিলে সমুদ্রের নিচে ঘুরতে যায়। একটু দূরে গিয়ে দেখতে পায় কতগুলো ঝিনুক পড়ে আছে এবং ঝিনুকের পাশে গেলেই বাঁদরটির লেজে সব ঝিনুকগুলো আটকে যায় এবং সেই বাঁদরটি ভয় পেয়ে যায়। তারপর সেই ঝিনুকগুলোকে ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবে ছাড়াতে পারে না। তারপর তার মাথায় একটা বুদ্ধি আসে, দেখে যে যদি নাচ করলে ঝিনুকগুলো আস্তে আস্তে পড়ে যাচ্ছে। বন্ধুরা এরপর তাদের সাথে কী ঘটে সেটা দেখার আগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটিতে একটি লাইক করে দাও। তারপর তারা দেখতে পায় নাচ করলে একটা একটা ঝিনুকগুলো পড়ে যাচ্ছে এবং তারা অনেক খুশি হয় এবং তারপর ওইখান থেকে সমস্ত ঝিনুকগুলো ফেলে তারা চলে যায়।